তুমি যখন চলে গেলে আকাশ ভেঙে পড়েনি। অদ্ভুতভাবে চারপাশটা খুব শান্ত ছিল, ঠিক যেমনটা থাকে কোনো শ্মশানে চিতাগ্নি নিভে যাওয়ার পর। তুমি তো শুধু যাওনি, আমার ভেতরে থাকা বিশ্বাস নামক শব্দটার অপমৃত্যু ঘটিয়ে চলে গেছে। তোমার ছেড়ে যাওয়ার মুহূর্তটা ছিল নিখুঁত এক শৈল্পিক কাজ, যে কণ্ঠে একসময় ভালোবাসার প্রতিশ্রুতি ঝরত, সেই কণ্ঠে কি অবলীলায় মিথ্যে অজুহাতের বুননি সাজালে। তোমার প্রতিটা শব্দ ছিল এক একটা বিষাক্ত তীরের মতো, যা আমার বুক চিরে দিচ্ছিল। আর তুমি খুব নিপুণ অভিনেত্রীর মতো সেই যন্ত্রণাকে এড়িয়ে গিয়ে নিজের মুক্তির পথ খুঁজছিলে। আমি তোমায় ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, আর তুমি আমায় ব্যবহার করলে তোমার একাকিত্বের অবসরে সময় কাটানোর মাধ্যম হিসাবে। আমার চোখের প্রতি ফোঁটা জল তোমার কাছে ছিল শুধুই নাটক, অথচ তোমার প্রতিটি মিথ্যে আমার কাছে ছিল এক একটা জ্বলজ্বলে তারা। আজ আমার চারপাশের দেয়ালে তোমার হাসির প্রতিধ্বনি বাজে, যা এখন বিদ্রূপের মতো শোনায়। সবচেয়ে করুণ মৃত্যু শরীরের হয় না, সবচেয়ে করুণ মৃত্যু হয় কাছের মানুষটা বেঁচে থেকেও অন্য কারো হয়ে যায়, আর পিছনে ফেলে রেখে যায় এক রাশ সাজানো মিথ্যে। জানো, এখন প্রতিটা রাত কাটে তোমার দেয়া সেই ক্ষতগুলো হাতড়ে। আর তুমি তো এখন অন্য কারো বুকে মাথা রেখে নতুন কোনো নাটকের পাণ্ডুলিপি লিখছ, আর আমি এখানে তোমার রেখে যাওয়া ছাইগুলো ওড়াচ্ছি। ভালোবাসার এতটা অবমাননার কি খুব প্রয়োজন ছিল? ছলনা না করে যদি সরাসরি বলতে, তোমাকে আমার আর ভালো লাগছে না, তবে হয়তো কষ্টের মাঝেও কিছুটা সম্মান অবশিষ্ট থাকতো। তুমি ঠিকই চলে গিয়েছ, আমাকে এমন এক উষ্ণ মরুভূমিতে রেখে গেছো, যেখানে নিজের ছায়াও আমাকে বিদ্রূপ করে।